হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের প্রথম যে প্রশ্নটি রয়েছে, দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি, যেটি হচ্ছে রাস্কিন বন্ডে লেখা। এখান থেকে এমসিকিউ সিরিজ আজকে সেট 2 অর্থাৎ পার্ট 2 নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমরা সেট 1-এ তোমাদের সঙ্গে 20টি প্রশ্নোত্তর আলোচনা করেছিলাম। আজকেও তোমাদের সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস সিরিজের সেট 2তেও কিন্তু 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। চলো বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। তো আজকের প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে, সেট 2-র প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, হোয়ার ডাজ দ্য ন্যারেটর মিট দ্য ইয়ং গার্ল ইন দ্য স্টোরি, অর্থাৎ গল্পকথকের সঙ্গে সেই যে ইয়ং গার্ল মানে কি যুবতী মেয়েটির দেখা হয়েছিল কোথায়। হোয়ার ডাজ দ্য ন্যারেটর মিট দ্য ইয়ং গার্ল ইন দ্য স্টোরি। তো অপশানগুলো দেখো, অন আ ক্রাউডেড বাস স্টপ হবে না, ইন আ বাসলিং মার্কেট প্লেস হবে না, অন দ্য রেলওয়ে প্ল্যাটফর্ম অ্যাট দেউলি, ইন আ কোয়াইট পার্ক। তাহলে উত্তর হবে অন দ্য রেলওয়ে প্ল্যাটফর্ম অ্যাট দেউলি। অপশান সি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ন্যারেটরের সঙ্গে সেই যুবতী মেয়েটির সাক্ষাৎ হয়েছিল অন দ্য রেলওয়ে প্ল্যাটফর্ম অ্যাট দেউলি, দেউলির নির্জন প্ল্যাটফর্মে। চলে যাব পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, হোয়াট ইজ দ্য ন্যারেটর ক্যাপটিভেটেড বাই ইন দ্য ইয়ং গার্ল, অর্থাৎ গল্পের কথক সেই যে ইয়াং গার্ল ছিল তার কিসের দ্বারা বন্দী হয়েছিলেন। ঠিক আছে, তাহলে অবশ্যই আমরা অপশানের দিকে চোখ রাখবো। হার ব্রাইট অ্যান্ড চেয়ারফুল পার্সোনালিটি হবে না এটা, হার লাউড অ্যান্ড অ্যাসার্টিভ ভয়েস হবে না, হার কোয়াইট ডিগনিটি অ্যান্ড ডার্ক ট্রাভেলড আইজ, এটাই হবে উত্তর, হার কোয়াইট ডিগনিটি অ্যান্ড ডার্ক ট্রাভেল আইজ। তাহলে প্রশ্ন বলেছিল হোয়াট ইজ দ্য ন্যারেটর ক্যাপটিভেটেড বাই ইন দ্য ইয়ং গার্ল, অর্থাৎ সেই যুবতী মেয়েটির কিসের দ্বারা, অবশ্যই হবে হার কোয়াইট ডিগনিটি, তার শান্ত মর্যাদা, অ্যান্ড ডার্ক ট্রাভেল আইজ, অর্থাৎ ঘন সেই সমস্যাবহুল চোখে ন্যারেটর কী হয়েছিল তার দ্বারা ন্যারেটর কী হয়েছিলেন, ক্যাপটিভেটেড, বন্দী হয়েছিলেন। পরের প্রশ্নটি কি বলা হয়েছে দেখো, 3 নম্বর প্রশ্ন, হোয়াট ডাজ দ্য ন্যারেটর রিপিটেড ভিজিট টু দেউলি স্টেশন সাজেস্ট, অর্থাৎ ন্যারেটর আবার দেউলি স্টেশন ভিজিট করেছিলেন, পরিদর্শন করেছিলেন, এটা কি সাজেস্ট করছে। তো এটার উত্তর কি হবে, আমরা অপশানগুলো তাকাবো। হি নিডস টু ক্যাচ আ ট্রেন দেয়ার ফ্রিকোয়েন্টলি হবে না, হি এনজয়েস দ্য সিনারি অফ দ্য প্লেস হবে না, হি হোপস টু মিট দ্য ইয়াং গার্ল এগেন, এটাই উত্তর হবে, হি হোপস টু মিট দ্য ইয়াং গার্ল এগেন, সেই যুবতী মেয়েটির সঙ্গে আবার সাক্ষাৎ করতে চেয়েছিল। পরের প্রশ্ন, হোয়াই ডিড দ্য ন্যারেটর স্পেন্ড হিজ সামার ভ্যাকেশন ইন দেহরা, হোয়াই ডিড দ্য ন্যারেটর স্পেন্ড হিজ সামার ভ্যাকেশন ইন দেহরা, অর্থাৎ ন্যারেটর কেন দেহরাদুনে তার গ্রীষ্মের ছুটিটা কাটাতো। তাহলে টু ভিজিট হিজ পেরেন্টস, টু স্টে উইথ হিজ গ্র্যান্ডমাদার, এটাই সঠিক উত্তর হবে, তার ঠাকুমার সঙ্গে থাকার জন্য, টু স্টে উইথ হিজ গ্র্যান্ডমাদার। চলে যাব পরবর্তী প্রশ্নতে, হাউ অফেন ডিড দ্য ট্রেন স্টপ অ্যাট দেউলি, অর্থাৎ দেউলিতে ট্রেনটা কখন বা কত সময় দাঁড়াতো। তো উত্তর এক্ষেত্রে কোনটা হবে দেখো, অপশানগুলো দেখো আগে। এভরি ডে ফর 10 মিনিটস, ওয়ান্স আ উইক ফর অ্যান আওয়ার, অনলি ডিউরিং উইন্টার, ইট ডিড নট স্টপ অ্যাট অল। তার উত্তর হবে এভরি ডে ফর 10 মিনিটস, অর্থাৎ প্রত্যেক দিন 10 মিনিট করে ট্রেনটা দেউলি স্টেশনে কিন্তু থামতো, তাহলে সেটাই উত্তর হবে এভরি ডে ফর 10 মিনিটস। পরের প্রশ্ন, হোয়াট ডিড দ্য গার্ল সেল অ্যাট দ্য রেলওয়ে স্টেশন, অর্থাৎ মেয়েটি কী বিক্রি করছিল রেলওয়ে স্টেশনে, অবশ্যই এক্ষেত্রে হবে বাস্কেট, ঝুড়ি বিক্রি করছিল, অপশান সি উত্তর করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, হোয়াট ডিড দ্য ন্যারেটর ডু হোয়েন হি ফার্স্ট মেড দ্য গার্ল, অর্থাৎ প্রথম যখন গল্পকথকের মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল ন্যারেটর কী করেছিলেন। তো হি ইগনোর হার, হি বট আ বাস্কেট ফ্রম হার, সি গেভ হার মানি উইদাউট বাইং এনিথিং, হি আস্কড হার টু সিট বিসাইড হিম, তাহলে উত্তর হবে হি বট আ বাস্কেট ফ্রম হার, সে তার কাছ থেকে একটা ঝুড়ি কিনেছিল। হোয়াট ডিড দ্য ন্যারেটর ডু হোয়েন হি ফার্স্ট মেড দ্য গার্ল, অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে যে হি বট আ বাস্কেট ফ্রম হার, অর্থাৎ সে তার কাছ থেকে একটা ঝুড়ি কিনেছিল। পরের প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, হোয়াট প্রিভেন্টেড দ্য ন্যারেটর ফ্রম হিয়ারিং হোয়াট দ্য গার্ল সেড হোয়েন দ্য ট্রেন ওয়াজ অ্যাবাউট টু লিভ, অর্থাৎ ট্রেনটা যখন ছাড়তে যাচ্ছিল তখন কোন জিনিসটা ন্যারেটরকে প্রতিরোধ করেছিল ফ্রম হিয়ারিং হোয়াট দ্য গার্ল সেড, অর্থাৎ এটা শুনতে মেয়েটি কী বলেছিল। তাহলে এক্ষেত্রে উত্তর হবে দ্য ক্ল্যাঙ্গিং বেল, অর্থাৎ ঘন্টার শব্দ, অ্যান্ড দ্য হিসিং ইঞ্জিন, অর্থাৎ হিসিং সাউন্ড অফ দ্য ইঞ্জিন, এটা উত্তর হয়ে যাবে দ্য ক্ল্যাঙ্গিং বেল অ্যান্ড দ্য হিসিং সাউন্ড অফ দ্য ইঞ্জিন, এটি সঠিক উত্তর হবে। ওকে, অর্থাৎ ঘন্টার যে শব্দ এবং হিসিং সাউন্ড অফ দ্য ইঞ্জিন মানে ইঞ্জিনের যে শব্দ সেটা। ওকে, পরের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, হাউ ডিড দ্য ন্যারেটর ফিল আফটার লিভিং দ্য স্টেশন দ্য ফার্স্ট টাইম
হি মেড দ্য গার্ল, অর্থাৎ হাউ ডিড দ্য ন্যারেটর ফিল, অর্থাৎ গল্পের কথক কী অনুভব করেছিলেন আফটার লিভিং দ্য স্টেশন, স্টেশনটাকে ত্যাগ করার পর, দ্য ফার্স্ট টাইম হি মেড দ্য গার্ল, মেয়েটির সঙ্গে প্রথমবার সাক্ষাৎ হওয়ার পর তিনি যখন স্টেশনটা ত্যাগ করেছিলেন তখন ন্যারেটর কী অনুভব করেছিলেন। অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে ডিপলি মুভড, তিনি গভীরভাবে নাড়িত হয়েছিলেন, অ্যান্ড থটফুল, সেই বিষয় নিয়ে তিনি কিন্তু একটু ভাবনায় পড়ে গেছিলেন। হোয়াট ওয়াজ দ্য গার্লস রিয়েকশান হোয়েন সি স দ্য ন্যারেটর এগেন, অর্থাৎ মেয়েটির রিয়েকশান, প্রতিক্রিয়া কী হয়েছিল যখন তিনি আবার ন্যারেটরকে দেখেছিলেন। তাহলে এক্ষেত্রে উত্তর হবে সি ওয়াজ প্লিজড, তিনি আনন্দিত হয়েছিলেন, অ্যান্ড স্মাইল্ড অ্যাট হিম, এবং তার দিকে তাকিয়ে হেসেছিলেন, অর্থাৎ গল্পকথকের দিকে তাকিয়ে হেসেছিলেন এবং আনন্দিত হয়েছিলেন, এটাই সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, হোয়াট ডিড দ্য ন্যারেটর ফিল লাইক ডুইং হোয়েন হি মেড দ্য গার্লস দ্য সেকেন্ড টাইম, অর্থাৎ ন্যারেটর গল্পের কথক কী মানে অনুভব করেছিলেন ডুইং হোয়েন দ্য হি মেড দ্য গার্ল সেকেন্ড টাইম, যখন দ্বিতীয়বার তার মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল। তাহলে টেকিং হার অ্যাওয়ে উইথ হিম, গিভিং হার মানি, আস্কিং হার অ্যাবাউট হার ফ্যামিলি, ঠিক আছে, ইগনোরিং হার, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে, টেকিং হার উইথ হিম, অর্থাৎ তার সঙ্গে নিয়ে যেতে চেয়েছিলেন। হোয়াট ডিড দ্য ন্যারেটর ফিল লাইক ডুইং, অর্থাৎ কী করবেন বলে মানে ফিল মানে কি অনুভব করেছিলেন। হোয়াট ডিড দ্য ন্যারেটর ফিল লাইক ডুইং, অর্থাৎ গল্পের কথক কী করবেন বলে অনুভব করেছিলেন হোয়েন হি মেড দ্য গার্ল দ্য সেকেন্ড টাইম, তাহলে কী করবেন বলে অনুভব করেছিলেন, অবশ্যই উত্তর হবে টেকিং হার অ্যাওয়ে উইথ হিম, অর্থাৎ তাকে তার সঙ্গে নিয়ে যাবেন বলে অনুভব করেছিলেন, টেকিং হার অ্যাওয়ে উইথ হিম। চলে যাব পরবর্তী প্রশ্নতে। হোয়াই ডিড দ্য ন্যারেটর ফিল ডিসঅ্যাপয়েন্টেড অন হিজ থার্ড ভিজিট টু দেউলি, অর্থাৎ তৃতীয়বার যখন ন্যারেটর দেউলি এসেছিলেন তখন তিনি হতাশ হয়েছিলেন কেন। অবশ্যই উত্তর হবে এক্ষেত্রে দ্য গার্ল ওয়াজ নট দেয়ার, অর্থাৎ মেয়েটি সেখানে ছিল না, এটাই সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, হোয়াট ডিড দ্য স্টেশন মাস্টার সে হোয়েন দ্য ন্যারেটর আস্কড অ্যাবাউট দ্য গার্ল, তাহলে হোয়াট ডিড দ্য স্টেশন মাস্টার সে, স্টেশন মাস্টার কী বলেছিলেন হোয়েন দ্য ন্যারেটর আস্কড অ্যাবাউট দ্য গার্ল, যখন গল্পের কথক মেয়েটির সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে, হি ডিড নট নো হার, এই কথাটা বলেছিলেন, অর্থাৎ স্টেশন মাস্টার কী বলেছিলেন, হোয়াট ডিড দ্য স্টেশন মাস্টার সে হোয়েন দ্য ন্যারেটর আস্কড অ্যাবাউট দ্য গার্ল, অর্থাৎ গল্পের কথক যখন মেয়েটি সম্পর্কে স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কি বলেছিলেন, হি ডিড নট নো হার, অর্থাৎ তিনি তাকে জানেন না বা চেনেন না, যাই হোক বলা যেতে পারে। পরের যে প্রশ্নটি রয়েছে দেখো, হোয়াট ওয়াজ দ্য টি স্টলস ওনার রেসপন্ড হোয়েন দ্য ন্যারেটর আস্কড অ্যাবাউট দ্য গার্ল, অর্থাৎ যখন মানে টি স্টলের যে ওনার ছিল, টি স্টল মানে কি চা দোকানের যে মালিক ছিল, তিনি কিভাবে প্রতিক্রিয়া করেছিলেন যখন ন্যারেটর সে মেয়েটির বিষয়ে জিজ্ঞাসা করেছিল। তো এক্ষেত্রে উত্তরটা হবে হি ডিড নট কেয়ার অ্যাবাউট হার, অর্থাৎ সে তার কোনো খবর রাখে না, এইটা বলেছিল, হি ডিড নট কেয়ার অ্যাবাউট হার। পরের প্রশ্ন, হোয়াট ডিড দ্য ন্যারেটর ডিসাইড টু ডু আফটার ফেলিং টু ফাইন্ড দ্য গার্ল, অর্থাৎ যখন গল্পের কথক ব্যর্থ হয়েছিল মেয়েটিকে খুঁজে পেতে, তখন তিনি কি ডিসাইড করেছিলেন, কি মনস্থির করেছিলেন। তো অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে ব্রেক হিজ জার্নি অ্যাট দেউলি টু সার্চ ফর হার, অর্থাৎ তিনি দেউলিতে তার যাত্রাটা থামাবেন এবং তার অন্বেষণ করবেন, অর্থাৎ সেই মেয়েটির অন্বেষণ করবেন, খোঁজ করবেন। হোয়াই ডিড দ্য ন্যারেটর নেভার অ্যাকচুয়ালি ব্রেক হিজ জার্নি অ্যাট দেউলি, কেন গল্পের কথক কখনোই দেউলিতে তার জার্নিটা ব্রেক করেনি, থামায়নি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে হি অ্যাফ্রেড অফ হোয়াট হি মাইট ফাইন্ড, হি ওয়াজ অ্যাফ্রেড অফ হোয়াট হি মাইট ফাইন্ড, এটাই সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, হাউ ডাজ দ্য ন্যারেটর ফিল হোয়েন হি লুকস আউট ফর দ্য গার্ল ইন লেটার ইয়ার্স, অর্থাৎ গল্পের কথক কী অনুভব করেছিলেন যখন তিনি পরবর্তী বছর সেই মেয়েটিকে খুঁজছিলেন। তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে, এক্ষেত্রে সঠিক উত্তর হবে হি হোপস টু সি হার বাট নোচ হি উডেন্ট, অর্থাৎ সে তাকে দেখার জন্য আশা করেছিল কিন্তু নোচ হি উডেন্ট, অর্থাৎ তিনি কী বলবেন বা কী করবেন না এটা তিনি কী করবেন এটা তিনি খুঁজে পাচ্ছিলেন না, তিনি কী বলবেন বা কী করবেন এটা তিনি কিন্তু খুঁজে পাচ্ছিলেন না। হোয়াট ইজ দ্য সিগনিফিক্যান্স অফ দেউলি স্টেশন ইন দ্য ন্যারেটরস লাইফ, অর্থাৎ ন্যারেটরের জীবনে দেউলি স্টেশনের গুরুত্বটা কী। ইট ইজ হোয়ার হি ফাউন্ড অ্যান্ড লস্ট লাভ, এটাই হচ্ছে সেই স্থান যেখানে তার ভালোবাসার সে পেয়েছিল, মানে ভালোবাসাটা সে অনুভব করেছিল, অ্যান্ড লস্ট লাভ, এবং সেখানেই তার ভালোবাসাটা হারিয়ে গিয়েছিল। পরের যে প্রশ্নটা আছে দেখো, হোয়াট ইজ দ্য প্রাইমারি থিম অফ দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি, এর প্রাইমারি থিমটা কী হবে, দ্য ইনএভিটেবিলিটি অফ দ্য ফেট অ্যান্ড লঙ্গিং, এটা হবে এর কি থিম, প্রাইমারি থিম, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, হোয়াই ডাজ দ্য ন্যারেটর কন্টিনিউ টু পাস থ্রু দেউলি, কেন ন্যারেটর ক্রমাগতভাবে দেউলির পাশ দিয়ে যেতেন। অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে কি, এক্ষেত্রে উত্তর হবে হি প্রেফার্স টু কিপ ড্রিমিং অ্যান্ড, এক্ষেত্রে কী হবে হোপিং, অর্থাৎ তিনি স্বপ্ন দেখা এবং আশা করা এই বিষয়টা প্রেফার করেছেন, হি প্রেফার্স টু কিপ ড্রিমিং অ্যান্ড এক্ষেত্রে কী হবে হোপিং। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।
আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি, যেটা হচ্ছে রাস্কিন বন্ডের লেখা। সেখান থেকে MCQ সিরিজের সেট 2 নিয়ে সেট 2তে তোমাদের সঙ্গে 20টি প্রশ্নোত্তর আলোচনা করলাম। খুব শীঘ্রই কিন্তু আমাদের সেট 3 আসতে চলেছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।